চ্যানেল লাইফস্টাইল ব্লগ বাই দেবীতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটা প্রেস করলে পরেই আপনারা পেয়ে যাবেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন। তাই দেরি না করে যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিন। IPL শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা চিকেনের দারুণ স্ন্যাক আইটেম, যেটা বানানো তো সহজই আর সবাই মিলে ম্যাচ দেখতে দেখতে আপনারা এনজয় করতে পারবেন। এটা কিন্তু যে কোনো নামি দোকানের দামি চিকেনের স্ন্যাক আইটেমের থেকে খেতে অনেক ভালো আর ঘরে তৈরি বলে অনেক হেলদিও। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি চিকেন পপকর্ন। এই চিকেন পপকর্ন বানানোর জন্য আমি নিয়েছি বোনলেস চিকেন, মোটামুটি 200 থেকে 250 গ্রাম মতন চিকেন নিয়েছি, যেটা আমি খুব ছোট ছোট ওই পপকর্নের সাইজেই কেটে নিয়েছি। এবার আমি এতে অ্যাড করছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি ঝাল খান তাহলে এর মধ্যে এই সময় লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এরপর আমি এতে অ্যাড করলাম 1 টেবিল স্পুন জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। এখানে আমার প্রায় 1 টেবিল স্পুন মতন পাতিলেবুর রস হয়েছে। এই পাতিলেবুর রসের জন্য চিকেনটা কিন্তু অনেক নরম হবে আর ভাজার পরেও চিকেনটা জুসি থাকবে। এবার আমি এতে অ্যাড করছি হাফ কাপ মতন হালকা গরম দুধ। এবারে হাতের সাহায্যে আমি চিকেনের সাথে এই সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 1 থেকে 2 ঘন্টা মতন। এবারে আমি পপকর্নের উপরের কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি একটা বড় বাটিতে আমি নিয়ে নিলাম 1 কাপ মতন ময়দা, প্লেন ময়দা নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ মতন কর্নফ্লাওয়ার। এতে ওপরের কোটিংটা কিন্তু খুব মুচমুচে হবে খেতে। আপনারা চাইলে এটা 1:1 অনুপাতেও দিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন অরিগ্যানো, দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতন গার্লিক পাউডার। এই গার্লিক পাউডারটা দেওয়ার জন্য কিন্তু এই চিকেন পপকর্নে একটা KFCর যে চিকেন পপকর্ন হয় সেরকম একটা স্বাদ আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি মোটামুটি 1 টেবিল স্পুন মতো নুন দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি 1/4 টিস্পুন বেকিং পাউডার। এবারে এই সমস্ত ড্রাই উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে পপকর্নগুলোকে ডোবানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য আমি একটা বাটিতে 2টো ডিম ফেটিয়ে নিচ্ছি। আমি এতে খুব সামান্য একটু নুন অ্যাড করেছি। নুন অ্যাড করে খুব ভালো করে ফেটিয়ে আমি রেখে দেব। এবারে চলুন দেখে নিই এই পপকর্ন এবারে কিভাবে আমি তৈরি করছি। আমি চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে ঘন্টা 2 পরে আমি এটা তৈরি করব, কিন্তু তার আগে তৈরি করার আগে আধ ঘন্টা আগে মোটামুটি এই চিকেনটা কিন্তু বের করে রেখে দিতে হবে। পপকর্ন তৈরি করার আগে আমি এই ম্যারিনেটেড চিকেনটাকে আরেকবার ভালো করে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এবারে এই চিকেনটা নিয়ে আমি একবার ডিমের গোলায় চুবিয়ে ময়দায় কোট করে নেব। তারপর আরও একবার আমি এই চিকেনের পপকর্নটাকে ডিমের গোলায় ডোবাবো, ডুবিয়ে আরও একবার ময়দায় কোট করব। এইভাবে চিকেনটা নিয়ে আমি ডিমের গোলায় চুবিয়ে
আবার এই ময়দায় কোট করছি। আরও একবার এই ডিমের গোলায় চুবিয়ে আরও একবার ময়দায় আমি কোট করলাম। এইভাবেই আমি বাকি পপকর্নগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে যদি ডাবল কোট না করতে চান তাহলে সিঙ্গেল কোট করেও রেখে দিতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। এই যে দেখুন, আমার সমস্ত চিকেনগুলো এইভাবে ময়দায় কোট করে আমি রেখেছি। এবারে একটা এই ঝাঁঝরি হাতার ওপর রেখে আমি এই চিকেনগুলোকে একটু যে বাড়তি ময়দাটা ছিল সেটা ঝেড়ে নিচ্ছি। এবার আমার এই চিকেন পপকর্ন ফাইনালি রেডি হয়ে গেছে ভাজার জন্য। এবার একটা কড়াতে আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি ডিপ ফ্রাই করার জন্য। তেলটাকে আমি একটু হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে আমি এই চিকেন পপকর্নগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় হাই ফ্লেমে রাখবেন না, তাহলে ওপরের কোটিংটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরের চিকেনটা সেদ্ধ হবে না। এইভাবে গোল্ডেন কালারের হয়ে গেলে পরে পপকর্নগুলো আমি এটা তেল থেকে তুলে নেব। ব্যাস এইভাবে আমি বাকি পপকর্নগুলো ভেজে নিয়েছি। আমি একটা চিকেন পপকর্ন ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটার ওপরটা যেরকম ক্রিস্পি, ভেতরটা কিন্তু বেশ জুসি। এই চিকেন পপকর্ন আপনারা টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করতে পারেন, বা মেয়োনিজ আর টমেটো কেচাপ একসঙ্গে মিক্স করেও আপনারা একটা মশালা মেয়োনিজ তৈরি করে নিতে পারেন, এবং তার সাথেও এই চিকেন পপকর্নটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে বাড়িতেই তৈরি হয়ে গেল নামি দোকানের দামি চিকেন পপকর্নের স্বাদে তৈরি একদম চিকেন পপকর্ন। ব্যাস এবার পরিবার বা বন্ধু বান্ধব সবার সঙ্গে এই চিকেন পপকর্ন নিয়ে বসে পড়ুন ম্যাচ দেখতে। আজকের মতন আমি ফিরে আসছি খুব শিগগিরই অন্য আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।